এখন বেশ ভালো আছি রে, বেশ বুঝতে শিখেছি। এখন আমি তোকে বিরক্ত করি না, আমার একঘেয়ে আমি কথা শোনাই না। এখন তোকে আমি শোনাই না আমার মন খারাপের কারণ, অকারণে তোকে জ্বালাইও না। এখন আমি তোকে ফোনও করি না, বলিও না আমার অভিযোগগুলি, কারণ তুই বিরক্ত হোস আর বলিস, তোর কথা আর শুনতেও বিরক্ত লাগে। তুই বিরক্ত হয়ে অনেক সময় সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিস। সত্যি আমি অনেক মন খারাপ করেছি, আবার অনেক সময় কেঁদেওছি। এখন সেগুলি ভাবলে বোকামি লাগে। তুই অনেক সময় মনে কষ্ট লাগা কথাও বলেছিস, ভাবি শুনি আমার বুকের ভেতর ছোট্ট একটি মন আছে, দুঃখ পাই। কখন নিজেই ব্লক খুলে কথা বলিস, আবারও কখনো ব্লক করে দিস, এটাই করতে থাকিস। সত্যি আমি বোকার মতো দেখি আর কষ্ট পাই, কিন্তু আমি তোকে ছাড়া থাকতে শিখে গেছি। একাকিত্বকে আমার বন্ধু বানিয়েছি, অভিযোগ আর কাউকে করি না। বিরক্তি ও উপহাসের পাত্র না হতে চাই না, কাউকে দুর্বলতা আর বানাতে চাই না। বেশ অল্প কথাতে ভালো আছি, হ্যাঁ এখন চুপ থাকতেই ভালো লাগে। ইমোশনাল হই না, কাঁদিও না, কেউ তো কাঁদুনে বলবে না। এতই আঘাত পেয়েছি মনটাও বলে আর কত সহ্য করবি। তোকে একলা ফেলেও যেতে পারে, আশা না রাখিস না। সত্যি আমি খুব সাধারণ, অসাধারণের সাথী হতে পারি কি? এখন বেশ ভালো আছি রে, বুঝতে শিখে গেছি।